আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলীর আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি খুব সুন্দর মনোরম পরিবেশে দাঁড়িয়ে আছি। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দোতলা একটি ঘর, আর এই ঘরটাই হচ্ছে একটা শেড, এবং সেটা হচ্ছে ফাউমি, টাইগার এবং আপনার টার্কি, ফাইটার মুরগির একটা শেড। এখানে উনি বিভিন্ন খুব করে বিভিন্ন জাতের মুরগিগুলো লালন পালন করেন, আর সেই মুরগিগুলো লালন পালন করেন আপনারা দেখতে পাচ্ছেন আলামিন ভাই। উনি পাশাপাশি ছাগলও লালন পালন করেন, খুব সুন্দর কিছু ছাগলও ওনার এখানে রয়েছে। তো উনি ব্যবসার পাশাপাশি উনি এখানে খামারগুলো দিয়েছেন। তো চলুন আমরা আল মামুন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা ভালো আছি? নেই এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি ছাগল এবং ভেড়াকে মনে হয় কিছু খাওয়াচ্ছেন। হ্যাঁ, কারণ আমি এক একজন এক একটা বাগান করে, আমি কাপিলা গাছের বাগান করছি, আর ওগুলো সজনা। আচ্ছা আচ্ছা, সবচাইতে পুষ্টিকর খাবারের মধ্যে আছে সজনা। আচ্ছা, এই গাছের ডাল পাতা খাওয়াচ্ছেন? জি, এই গাছের পাতা। আচ্ছা, কতগুলো আছে ছাগল আপনার এখানে? আমার না 8-10 পিস আছে ছাগল। 8-10 পিস? আচ্ছা, ছাগল পালন করেন, পাশাপাশি তো আপনার একটা সুন্দর খামারও রয়েছে। জি, আমরা দেখতে পাচ্ছি। এটা কি আসলে দোতলা শেড নাকি? হ্যাঁ, দোতলা শেড। আচ্ছা, নিচতলায় কি পালন করেন আর উপরতলায় কি পালন করেন? আমি মূলত টাইগার মুরগি খামার, টাইগার মুরগি নিয়ে ওই কাজ করতেছি। তো সবাই তো বলে টাইগার মুরগিতে নাকি লস। হ্যাঁ হ্যাঁ, এই কারণে আমি শুরুতে নিয়ে পরিকল্পনা করছি যে সবাই যখন লস বলে আমি দোতলা খামার উঠাম। আচ্ছা, আল্লাহ ভরসা দিয়ে। মানে আপনি সবার ব্যতিক্রম। আচ্ছা, যেটাতে লস আপনি সেটাতে প্রফিট এনে দেখিয়ে দিবেন সবাইকে। আমি আচ্ছা, তো কতদিন যাবত করতেছেন এই খামারটা? আজকে আমি 2.5-3 বছর। 2.5-3 বছর? জি, আমার খামারের পর। আচ্ছা, তো পাশাপাশি কি করা হয়? পাশাপাশি মূলত আমার বিজনেস হলো টাইগার মুরগি, আর পাশাপাশি শখের বসে আমি নিচে ছাগল। আচ্ছা, কৃষি কাজ করেন? আবার কৃষি, নিরাপদ সবজি। আচ্ছা, এগুলোই করেন? এগুলোই করি। আচ্ছা, এই টাইগার মুরগির খামার দিতে কিভাবে উদ্বুদ্ধ হলেন? আমি বর্তমান ডিজিটাল যুগে সবাই ইউটিউব দেখেই উদ্বুদ্ধ হয়, কিন্তু আমি যে সময় উদ্বুদ্ধ হয়েছি আমার ওই টাইমে স্মার্টফোন আসছিল না। আচ্ছা, আমি নিজে পরিকল্পনা করছি যে নবী রাসূলরা ছাগল পালছে। তো নবীরা যদি ছাগল পালে তাহলে আমরা মানুষেরা যদি ছাগল না পালি, এটা একটা খারাপ। এমন কোনো নবী রাসূল নাই যারা ছাগল পালে না। আচ্ছা আচ্ছা, ছাগল পালা সুন্নত। তো আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায় চলাফেরা করি। তো সেই হিসাবে আমি কিছু না কিছু সুন্নত ওনার রাখছি, কিন্তু ছাগলটা এই রাখিনি। এই কারণে আমার শীতটা তুলছি ছাগলের লাগে। কিন্তু মুরগি আমি লইতে চাই নাই, কিন্তু মুরগি আইসা পড়ছে। আচ্ছা, বিভিন্ন মাধ্যমে আপনি উদ্বুদ্ধ হয়েছেন? জি। আচ্ছা, এখন কতগুলো আছে? এখন মুরগি আছে 1500-র মতো মুরগি আছে। 1500 ছোট বড় মিলে? কি কি জাতের মুরগি আছে? আমার আছে টাইগার, ফাউমি, টার্কি। তা আপনার এখানে আসলে কত টাকা মূলধন আছে? এখন আমার মূলধন আছে, আমি 4-5 লক্ষ টাকা ইনভেস্ট করছি। তা আপনার 5 লক্ষ টাকা ইনভেস্ট আছে? জি। ঘর নির্মাণ করছেন কত দিয়ে? ঘর নির্মাণ করছি 4 লক্ষ টাকা দিয়ে। 4 লাখ? জি। একটু বেশি হয়ে গেল না? বেশি হয়েছে। আচ্ছা, খুব মজবুত করে বানছেন? হ্যাঁ, আল্লাহ দিলে মজবুত করছি, বাকি দিলে আল্লাহ ভরসা। আচ্ছা, আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেই জন্য একটু মজবুত করে করছে। তো টোটাল আপনার ইনভেস্ট হচ্ছে 9 লক্ষ টাকা? জি। আচ্ছা, এই 9 লক্ষ টাকা আপনার ইনভেস্ট, আপনি মাসে কিরকম টাকা আয় করতে পারেন? মাসে আপনার দোয়ায় মাশাআল্লাহ আল্লাহ ভরসা, কারণ আমি তো 200 মুরগি দিয়ে শুরু করছিলাম আমার যাত্রা পথ। আমার আয়টা বর্তমান যদি প্রতি সপ্তাহে আমি 500 বাচ্চাও যদি বেশি, তাইলে 500 বাচ্চায় 30-40 হাজার টাকা ইনকাম আছে। 30-40 হাজার? হ্যাঁ, আর 500 বাচ্চা কোনো ব্যাপার না। আচ্ছা, তাহলে মাসে দেখা যাচ্ছে যদি 30,000 করে ধরি, 4-30 1,20,000। 1,20,000। আচ্ছা, আপনার খরচটা আছে কিরকম? 1,20,000-এর মধ্যে আমার সবকিছু তো আমার নিজেরই, নিজস্ব প্যারেন্টস, নিজস্ব ডিম, নিজস্ব মেশিন। শুধু খালি একটা মেশিন চালাইলে কারেন্ট বিলটাই 1000 টাকা। তাও গড়ের ফ্যামিলি সবাই। আর বুধা খালি আদার খাবার খরচ। আচ্ছা, খাবার খরচ কি? খাবার খরচটা ধর না প্রতি মাসে আপনার যাইতেছে কত? খাবার খরচ প্রতি মাসে যাইতেছে 30,000 টাকা। 30,000? আচ্ছা, 30,000-ই হয়? 30,000 হয়। আর আপনার তো কোনো লেবার বা কর্মচারী নাই? আমার লেবার কর্মচারী আমি তো ক্ষুদ্রতে নাই, আমি উঠাইছি। তবে আমার ছোট বাতিজা ভাই আছে, এরা 2 জন, এরা আমার খামারে দেখশন করে। দেখা যাচ্ছে আমি বিভিন্ন ক্ষেত্রে আমি দেশ বিদেশ মুরগির বাচ্চা নিয়ে যাই। আচ্ছা, তখন ওরা একটু দেখাশোনা করে? তখন এরা ছোট ছোট বাচ্চা আছে, আর
এই মুরগি পালতে পারে, কারণ তাদের তো আলাদা বেশি একটা মনে হয় না যে বেতন দিতে না আগরে বেশি একটা বেতন দিতে না, খরচপাতি দেই তো হ্যাঁ করতে না। বাকি পরামর্শটা আপনারা নিবেন মুরগি পালা কতটা কঠিন বা কতটা সহজ। আচ্ছা, তা আপনার এখানে তো শুধু টাইগার না, আমরা জানি আপনার এখানে ফাইটার আছে, তারপরে ফাউমি আছে, তারপর আপনার টার্কি রয়েছে, সবচেয়ে বেশি মনে হয় আপনার টাইগারটাই আছে। জি সবচেয়ে বেশি হলো আচ্ছা, আপনি তো কয়েক জাতের মুরগি পালন করেন, আপনার কাছে কোনটা মনে হয় যে আমার যে কোনো বন্ধু, আমার যে কোনো দর্শক যদি খামার দেয় তাহলে কিসের খামার দিয়ে লাভবান হবে বেশি? একটা মানুষ ডেভেলপ হইতে হইলে তিনটা জিনিসের প্রয়োজন, কঠিন বুদ্ধি আর কঠিন পরিশ্রম। পরিশ্রম ছাড়া কোনো মানুষ ডেভেলপ হইতে পারতো না। আচ্ছা, কারণ আমি আজকে পরিশ্রম করে এ জায়গায় আইছি। তা আপনার কাছে কি মনে হয় কোন মুরগি লালন পালন সবচেয়ে লাভজনক? টাইগার মুরগিতে অ্যাকচুয়ালি লাভজনক, কারণ টাইগার মুরগি 1 কেজি হইলেও বিক্রি করা যায়, 700 গ্রাম হইলেও বিক্রি করা যায়, আবার এটা 5-6 কেজি হইলেও বিক্রি করা যায়। কারণ সব মুরগির এটা চাহিদাটা বেশি। কেমন, একটা মুরগি যদি 4-5 কেজি হয় মুরগিটা অনেক বড় হয়, অনেক সুন্দর দেওয়া যায়। এই মুরগিটা চাহিদা হ্যারই আকর্ষণ লাগে মুরগিটা নিতে। আচ্ছা, বাজারে চাহিদা আছে, বাজারের চাহিদা খুব বেশি। আর এই মুরগিটা সেম দেশির মতো। আচ্ছা, দেশির তো না ফার্স্ট। আচ্ছা, এটা ডিমটা কিরকম চলে? এটা ডিমটা একটা ডিম 25-30 টাকা বিক্রি করে। 25 টাকা? 25 টাকা 30 টাকা। আচ্ছা আচ্ছা, আমার অনেক দর্শক এটা আসলে বিশ্বাস করে না যে এত টাকা। আমি একটা ভিডিওতে 18 টাকা বলছিল, তখন অনেকে ব্যাড কমেন্ট করছে। আপনি বলতেছেন 25 টাকা, আরো বেশি। এটা আসলে বাস্তবে আছে কিনা? বাস্তবে এখন অনেক গ্রাহক আমার ডিম চাইতেছে, ভাই ডিম দাও। কুমিল্লার এক ভাই ডিম চাইতেছে, আমি ডিম দিতে পারি না। আচ্ছা, এত চাহিদা? এত চাহিদা। আচ্ছা, আর ফার্মি মুরগির ডিম কত? আর ফার্মি মুরগির ডিম হইলো আমরা এটা 15 টাকা 12 টাকা, এটা দেশি হিসেবে। আচ্ছা, 9 টাকা তো বিক্রি করে? হ্যাঁ, এটা হলো ছোট ছোট। আচ্ছা, আরেকটা জিনিস আলমামুন ভাই চিন্তা করতে হবে, আপনি যে কোনো ধরনের খামার দেন, আপনি হোক গরু, ছাগল বা মুরগি, আপনার সবচেয়ে আগে যে বিষয়টা চিন্তা করতে হবে সেটা হচ্ছে আপনি কিভাবে বাজারজাত করবেন। যেটা বাজারে চাহিদা আছে ওইটা পালন করলে সবচেয়ে ভালো, তখন আপনি একটা লাভবান হবেন। তা আপনার টাইগার মুরগি আপনি বলতে চাচ্ছেন যে এটা বাজারে চাহিদা আছে, এটা মাংসের আকারেও বিক্রি করা যায়, সেই জন্য টাইগার মুরগি লালন পালন করাই সবচেয়ে লাভজনক। সবচেয়ে লাভজনক। আচ্ছা, তো আলমামুন ভাই, আমার অনেক দর্শকই আছে আপনার এই কথা শুনে উদ্বুদ্ধ হবে, টাইগার মুরগির খামার দিতে চাবে, তারা আসলে কিভাবে দিবে যদি একটু বলতেন। টাইগার মুরগি যারা নতুন, হ্যাঁ আপনার বুড়ারের বাচ্চাটা নিলেই ভালো। বুড়ারের বাচ্চাটা যেমন বোর্ডিং করা শেষ। হ্যাঁ, বোর্ডিং করা শেষ। কারণ বোর্ডিং করা কিন্তু একটা ঝামেলা, একটা তাপমাত্রার ব্যাপার স্যাপার আছে। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে সঠিক তাপমাত্রা না দিতে পারলে বাচ্চাগুলো মারা যায়। আচ্ছা, বুড়ার বাচ্চা কত দিনের নিলে ভালো হয়? বুড়ারের বাচ্চা যদি, কারণ খরচ বেশি পড়ে যায়, তারপরে 10 দিনের ভিতরে নিলে এটা তেমন বেশি। আচ্ছা আচ্ছা, 10 দিনের বাচ্চাগুলো কত করে? 10 দিনের বাচ্চাটা আমরা বিক্রি তো প্রতিদিনই বাচ্চা কাঁচামালের মতন এটা উঠানামা করে, এটা বলা যায় না। তারপর একটা ধারণা দেন কত করে? এখন যদি নাই তাহলে 70 টাকা 80 টাকা করে পড়বো। 15 দিনের বাচ্চাটা আর কি। 15 দিনে? 15 দিনের। আচ্ছা, যদি একদিনের হয় তাহলে? একদিনের বাচ্চাটা আপনার বর্তমান কিছুদিন আগে বাজার একটু কমা ছিল 35-40, তখন আবার একটু বাচ্চার দাম একটু বাড়তি। আচ্ছা, একটু বাড়তি। মানে 40-এর ভিতরে নেওয়া যাবে নাকি 40-এর উপরে যেতে হবে? 40-এর ভিতরে বা 40-এর উপরে 5টা উড়ানামা করতেছে আর কি। আচ্ছা আচ্ছা, অনেক সময় একটা অভিযোগ থাকে আলমামুন ভাই যে সঠিক টাইগারের বাচ্চাটা পায় না, এই ক্ষেত্রে যদি একটু কিছু বলতেন। সঠিক বাচ্চাটা না পাওয়ারও কারণ আছে, আবার পাওয়ারও কারণ আছে। কারণ হোটেলের খাবার আর ঘরের খাবার এক না। আমরা ইউটিউবে 100-200 বাচ্চা দিয়ে হ্যাঁ একটা মোবাইলে প্রোগ্রাম করে 20-5 মিনিটের একটা প্রোগ্রাম করে হ্যাঁ সাইডে দিছে। হ্যাঁ রাস্তা আছে 30 টাকা, আমরা বেশি 50 টাকা। মানে হ্যাঁ হলো ডিলার, আমরা 500 বাচ্চা অর্ডার করছেন, হ্যাঁ আমার 200 বাচ্চা নিছে আর 300 সোনালি ধরাই দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, মানে আপনারা কমে পাইছেন। হ্যাঁ কমে আপনারা দিছে, আমরা তো এটা দিব না। সস্তার 3 অবস্থা। হ্যাঁ, আমরা তো সস্তা দিব না। আচ্ছা, কথাই আছে সস্তার 3 অবস্থা। সেই সস্তায় নিয়ে ধরা খাইছে। ওর আইসা ইউটিউবে বাজে কমেন্ট করতেছে যে আমি সঠিক টাইগার মুরগি নিয়ে আমি প্রতারণা হইছে। আচ্ছা, তো সঠিক বাচ্চাটা কি আপনাদের মতো খামারিদের থেকে নিতে পারবে? সঠিক বাচ্চাটা আমরা তো গ্যারান্টি দিয়ে দেই। কারণ ওই যে আমি গত সিলেটে 50,000 টাকার বাচ্চা দিছি, এখন ওনার পাঠাইছে আমার 2,000 টাকা। এখন 50,000 টাকা ওনার বাড়িতে আমি নিয়ে গেছি যে আপনার বাড়িতে আমি বাচ্চাটা নিমু, বাচ্চাটা আপনার খামারে ছাড়মু, আপনি প্রতিটা বাচ্চা যাচাই করে দেখবেন 40 গ্রাম 35 গ্রাম ওজন আছে না। যদি কম থাকে কোনো ভাই যদি কইতে এটা টাইগার মুরগি না, তাহলে আপনারা 50,000 টাকা মাল আমি ফিরি দিয়াম। আচ্ছা মামুন ভাই, আপনার এই কথাটা খুবই ভালো লাগলো যে আপনি একদম ধরতে গেলে আপনি মানে টাকা ছাড়াই খামারে নিয়ে গেছেন, তারপরে
আর যদি পছন্দ হয় যে এটা আমি তারপরে কথা টাকা কাজে দিছেন। মিল পাইছি প্রতারণা নাই, তাইলে আমার বাকি টিয়া দিব। আর আচ্ছা। যদি না হয় তাহলে হ্যাঁ মাল যদি 15 দিনে বাচ্চা নেয় আপনি কয়টা ভ্যাকসিন করে দেন? 15 দিনের বাচ্চা লাগিয়া 4টা ভ্যাকসিন আমি করাই দিই। কি কি ধরনের ভ্যাকসিনগুলো করে দেন? আমি প্রথম 0 বয়সে মারেক্স ভ্যাকসিন না করে আমি কোনো বাচ্চা কামারেতে বার করি না। মারেক্স, পর হলো এটা কয় দিনের দিনে দেন? এটা হলো একদিনের দিন, একদিনের দিনে সাথে সাথে হচ্ছে মারেক্স। মারেক্স। মারেক্সের পরে দেই রানীক্ষেত, 3 দিনের দিনও রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস সহ। ব্রঙ্কাইটিস হইলো এটা হলো ঠান্ডার কাজ করে, ঠান্ডার আচ্ছা, টাইগার মুরগি। তারপর দিয়ে আপনার এই গাম্বুরা, তারপর দিয়ে গাম্বুরা, তারপর কটা হইলো 3টা গেল। 3টা, তারপর আবার রানীক্ষেত দেন? না, রানীক্ষেত হইলো আবার 21 দিন। তো আলমামুন ভাই ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, আপনারাও ভালো থাকবেন। আর দর্শক ভাইরা যারা আজকে আমার এই ভিডিওটা দেখছেন, আমার লেগে দোয়া করবেন, কারণ টাইগার মুরগিতে তো লস। আমি প্রতি মাসে 2টা করে ভিডিও ছাড়মু, আর আপনারা দেখবেন কতটুকু লাভ কতটুকু লস, আপনারা কমেন্ট বক্সে জানাইবেন। ঠিক আছে তো ভাই। আচ্ছা।